আসসালামু আলাইকুম। রাজুর পোলট্রি ফার্ম রাজবাড়ি থেকে আমরা ঢাকা থেকে এসেছি পোলট্রি ফার্ম দেখার জন্যে। এই রাজু দলবল নিয়ে ফার্মের মধ্যে ঢুকতেছে। বলো, কিছু বলো, কি করতে আসছো এখানে? ফার্ম দেখতে আসছো? হ্যাঁ, আমরা এখন ফরিদপুর রাজবাড়িতে, এবং রাজবাড়িতে যাদের বাড়িতে এসেছি তাদের বিরাট মুরগির ফার্ম আছে। সেই মুরগির ফার্মে এখন আমরা ঢুকে পড়লাম। আপনারা দেখতে থাকুন, মুরগির ফার্ম দেখেন কত বড়, অনেক সুন্দর। যাদের নাই তারা কি বুঝবে মুরগির ফার্মের নমুনা। এখন ফার্মটা দেখাবা, গোটা ফার্ম আপনারা দেখেন, একটু একটু সম্পূর্ণ ফার্ম আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন, বুঝছেন? এখন শুরু হচ্ছে এই ফার্ম। এখান থেকে মুরগির ডিম শুরু হলো, তারপর বাচ্চা ফুটা থেকে সব কিছু। এই গেটটা লাগাই দেন, গেটটা লাগাই দেন। দাঁড়াও, মানে দাঁড়াও। এলে কি মুরগি? এই যে মুরগি, লেয়ার মুরগি, ডিম আর ডিম। এটা লাল লাল মুরগি, মুরগি লাল লাল। এই যে মুরগি, কেমন আছো তোমরা? এই যে মুরগি সব টাকায় আছে তোমার দিকে, সব টাকায় আছে। হাই, ওই বাপরে, খেতে চাও? এই যে এই যে এই যে মুরগির সাথে কথা বলতেছি, তো ভিডিও দেখতেছি। আসেন, কথা বলেন। ওইটা ওইটা মুরগি নাও, ওইটা নাও। খালা এটার সাথে কথা বলবেন। বলেন, আপনাদের মুরগি কি করে? ডিম দেয়? ডিম দেয়। বাচ্চা ফুটায়? হ্যাঁ, বাচ্চা ফুটায়। আমাদের মুরগি ডিম দেয়, বাচ্চা ফুটায়। এগুলো অনেক দেখভাল করতে লাগে। আপনার তো সব দেখে মোরগ দেখা যায়। হ্যাঁ, না, এগুলো সব মুরগি। মোরগ বলতে যে আছে, এগুলো মুরগি। সব মুরগি। আমরা এগুলো লালন পালন করি, দেখি। দেখেন, অনেক মুরগি। অনেক মুরগি, এগুলো মোরগ আছে। ভালো লাগছে। এগুলো তামাই খেলে, আমরা তামাই নেই। এটা ডিম কুড়ায় মুরগি, আর মুরগিগুলা দেখো, আলো করে দেখা। ওই যে মুরগিটা দেখো, না এগুলা নয়, যখন বাইরে বাইর হয় ষোলো শোট থেকে এক বছর মতো হয়ে গেছে। মুরগ রাখছে ডিমের জন্য। ফার্মের সঙ্গে মাছ চাষের জন্য পুকুর। বিশাল পুকুর, প্রায় ৬-৭ বিঘা জমির উপরে পুকুর। পুকুর পাড়ে কলা গাছ বাগান, কলার বাগান। এখানে একটা শেড, এই শেডে লেয়ার সোনালি। কিছু কথা বলো, চলে গেলে তো হবে না।
সামনে যাও, তুমি সামনে যাও, জোরে যাও, জোরে যাও। এরিনা কথা বলবে, যাও। আমরা ঢাকা থেকে এসেছি রাজুর বাড়িতে বেড়াতে। প্রায় 20 জনের মতো গতকালকে এসেছি। আজকে ফার্ম পরিদর্শন, ফার্ম দেখতেছি, হ্যাচারি দেখছি, মাছের খামার দেখতেছি। ওই যে দেখা যায় রাজুর বাড়ি, বাড়ির নিচেই আছে ডিম ফুটানোর হ্যাচারি। এই পুকুর পাড়ে কলার বাগান, পুকুর পাড়ে 2 ধাপ দিয়ে কলার বাগান, সারি সারি কলা গাছ। এখানেও প্রচুর কলা হয় বছরে। এই পাশে দেখতে পাচ্ছি ঢেঁড়স ক্ষেত, ঢেঁড়স ক্ষেতের গাছের মাথাগুলো ছেটে দেওয়া হয়ে গেছে। 2-1টা করে ফুল দেখা যাচ্ছে। কয়েকদিনের মধ্যে ঢেঁড়স চলে আসবে। কোন দিকে পুকুর? এই পুকুরেই। এরিনা, এরিনা কই? এইদিক দিয়ে যাবে, এইদিকে আসে। এরিনা আছে এখানে? এই যে এরিনা এসেছে। যাবেন। দেখা এটা রাজু খরচ করে তো এই পাশে তো জায়গা আছে না, 10-11 বিঘা আছে। 10-11 বিঘা এখানে না, ওইটা আছে 11 বিঘা, এখানে 4 বিঘা দিয়ে ভুট্টা গাছ না, এটা তো আমাদের সব। বাইরে থেকে ধান টোটাল এইখানে আছে কত বিঘা? এই পাশে 11 বিঘা, আর ওই পাশে 8 বিঘা। ওই যে এই কম কাটলো না, জমি আছে দেখার, জমি আছে, লোক নাই। এগুলা খালি যে আমাদের এদিকে হইতো না, তোমার এই জমি এতদিন তারপরে আমাদের হইতো না, আমার চাষ তো বাইরে এবার কমসে কম 20 লাখ টাকা পেঁয়াজ বিক্রি করছে।